আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমিনুল আহসান রুবায়েত চ্যানেল কৃষিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমাদের দেশে শিক্ষিত তরুণরা বিভিন্ন খামারে আসছে এবং বিভিন্ন নতুন নতুন প্রযুক্তি দিয়ে বিভিন্ন খামার করছেন আর দেশকে উন্নয়নের অগ্রগতি দিয়ে এগিয়ে নিচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজ আমরা মাকসুদ ভাইয়ের গোট ফার্মে নিয়ে আসছি। একেবারে আধুনিক পদ্ধতিতে একটি ছাগলের খামার উনি করেছেন আর এই খামারের কিভাবে পরিচর্যা করবেন, শেড কিভাবে করবেন এবং কিভাবে ভ্যাকসিন খাওয়ার একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। চলুন আমরা মূল প্রতিবেদনে যাই। আসসালামু আলাইকুম মাকসুদ ভাই, আস্তে আস্তে আপনার ছাগলের খামারে চলে আসলাম আমরা। ওয়েলকাম টু গুড শিপ। ধন্যবাদ আমাদের ফার্মে আসার জন্য আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এই ছাগলের খামার কখন থেকে আরম্ভ করলেন? ছাগল আমাদের স্টার্টিং হচ্ছে আপনার গরুর খামার পাশাপাশি মুরগির খামার পাশাপাশি 2 বছর আগের কথা, অলমোস্ট 2 বছর হয়ে গেছে। তবে নতুন করে নামকরণ করা হয়েছে গোট শিপ। হ্যাঁ, আমাদের গোট শিপে আলাদা পেজে, হ্যাঁ গোট শিপে আলাদা একটা পেজ আছে। গোট শিপ পেজে আপনি সব ডিটেলস পাবেন। আচ্ছা, আপনার এখানে কি কি জাতের ছাগল আছে বর্তমানে? এইখানে আপনার হরিয়ানা আছে, বিটল আছে, ব্ল্যাক বেঙ্গল আছে, তোতাপুরি ক্রস আছে, বিভিন্ন ক্রসের অনেকগুলো ছাগল আছে। আচ্ছা, আপনার এই শেডের দৈর্ঘ্য কতটুকু? 2000 স্কয়ার ফিট। 2000 স্কয়ার ফিট। এখানে কি পরিমাণ ছাগল আপনি পালন করতে পারেন? এখানে আমরা 100 ছাগল রাখতে পারবো। 100 ছাগল রাখতে পারবেন। আমরা আপনার এখানে যে শেড দেখছি, এই যে প্লাস্টিকের, এটা তো রেডিমেড পাওয়া যায়। জি জি। না, এটা দেওয়ার কারণটা কি আপনার? এটা মূলত প্লাস্টিক, এটা সহজে পরিষ্কার করা যায় এবং খুবই স্ট্রং, সহজে ভাঙে না। ছাগলে সব সময় প্রস্রাব পায়খানা করবে, তো সেটা ইজি পরিষ্কার করার জন্য প্লাস্টিকটা এসে উত্তম। এটা ভিজলে কোনো সমস্যা হয় না, কিন্তু কাঠ ভিজলে সেটা আপনার বুঝতে পারে হয়ে থাকে। হ্যাঁ, ছাগলের ক্ষতি হয়ে থাকে। ক্ষতি হয়। রাইট। ব্ল্যাক বেঙ্গল আমাদের কাছে আছে। আমাদের দেশে আবহাওয়ার সাথে একেবারে সহনশীল মানসিক জাত হলো আমাদের ব্ল্যাক বেঙ্গল এবং অনেক লাভ যারা পালন করেছে, অনেক লাভের। আমরা এই যে আপনার ছাগলের প্রথম যে বাচ্চাটা আপনার এখানে দেয়, ওটার প্রথম পরিচর্যা কেটে প্রথম পরিচর্যা আপনার সেম, যেহেতু আপনি আমাদের গরুর ফার্মে দেখলেন বাচ্চা যেভাবে শাল দুধটা খাওয়ায়, সেম ছাগলকে খাওয়াইতে হয়। এটা প্রথম দিনই আমরা খাওয়াই। দ্বিতীয় দিন থেকে তার মায়ের দুধ স্বেচ্ছায় খেতে পারে, আমরা সেভাবে অভ্যস্ত করে তুলে আর কি। ছাগলের কয়টা টিকে দিতে হয়? আমরা মূলত পিপিআরটা দিই আর কৃমি মুক্ত করি। আচ্ছা, পিপিআরটা কি বয়সে দিয়ে থাকেন? এটা আমরা তাও 6 মাসে দিয়ে থাকে। ছাগলের পিপিআর ছাড়া আর কি কি রোগ বালাই হয়ে থাকে? নরমালি হয় যে আপনার বিশেষ সর্দি জনিত রোগটা তাদের বেশি, ঠান্ডা লাগে বা পাতলা পায়খানা ওইটাই। আর কি থেকে হয় এগুলা? ওইটা হয় আসলে আমাদের তো বাংলাদেশের ওয়েদার তো এক এক সময় এক রকম, এই বৃষ্টি আবার রোদ, পরিবেশ যখন স্যাঁতসেঁতে হয় তখন সমস্যাটা বেশি হয়ে থাকে। তো এটার জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, ছাগল যাতে সবসময় ভিজা না থাকে। গরু যেরকম ভিজা রাখতে পারেন আপনার ফ্লোর, ছাগল সেটা পারা যাবে না, তো ওইটা সবসময় অ্যাভয়েড করতে হবে। তখন কি ওষুধ দিয়ে থাকে? তখন আমরা ওই যে আমাদের তো পার্সোনাল ডাক্তার আছে আর আমাদের এখানে একজন এক্সপার্ট আছে ছাগল যে দেখে একজন রাজ, ও সবসময় আপনার এইসব ব্যাপারে টেক কেয়ার করে। যখনই কোনো প্রবলেম হয় সাধারণত এটার ইনস্ট্যান্ট ট্রিটমেন্ট দেয়। তো সেই ক্ষেত্রে আমরা এখন এটা কোনো প্রবলেম ফেস করি না। আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ছাগলগুলো দেখাই। আমরা প্রথমে আপনার এখানে অনেক বড় সড়ো একটা, এটা হচ্ছে আমাদের ফার্মের, আমরা এটাকে কিং বলি। এটা হচ্ছে হরিয়ানা পাঠা। এটা হচ্ছে আমাদের ফার্মের ব্রিডার। অরিজিনাল যে অন্যান্য ছাগল যেগুলো আছে, যেমন বিটল আছে বা অরিজিনাল হরিয়ানা আছে, এটা দিয়ে ব্রিড করায়। আর পাশাপাশি এর আরেকটা ছাগল আছে আমাদের হরিয়ানা ক্রস, যেটা ছোট জাতের ছাগল, সেটা দিয়ে আমরা ব্রিড করাই, ওইটা ওখানে আছে আলাদা। আচ্ছা, এটার বয়স কেমন? এটা হচ্ছে আপনার 4 দাঁত। জি, কয়দিন পরে 6 দাঁত হবে, 6 দাঁত প্লাস আর কি। আচ্ছা, আপনার কি ব্রিডার কি একটাই নাকি আরো আছে? দুইটা, একটা হরিয়ানা ক্রস আর এটা হরিয়ানা 100%। আমরা ওই যে পানি এটা উপরে দিলেন কেন? এটা একটু হাইট বেশি, তো সেই ক্ষেত্রে আমরা তার ইজি খাওয়ার জন্য পানির ব্যবস্থা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন মাশাআল্লাহ অনেক বড় ছোট একটা ওনাদের ব্রিডার। এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় ব্রিডার। আপনারা জানি না ভিডিওতে কেমন দেখবেন, তবে আমার একেবারে প্রায় কোমরের উপরে, প্রায় অর্ধেকের কাছাকাছি। হাইট হচ্ছে আপনার 43 ইঞ্চি উচ্চতা। এটা কি জাতের বাচ্চা? এটা একটা পাঠা, এটা তোতাপুরি ক্রস পাঠা। হ্যাঁ, বাচ্চা এটা 6 মাসের বাচ্চা। আচ্ছা, এটা তো গারল পাঠা। তাও কি ব্রিডার? আচ্ছা, আপনার এই পাঠাটার নাম কি দিয়েছেন? কিছু রেখেছেন? এটা কিং। এটা মাশাআল্লাহ কিং এর মতো। এটা হচ্ছে গোট শিপের কিং। হ্যাঁ, কিং একেবারে কিং এর মতোই। আর এখানে মূলত যে ছাগলগুলো আছে, এখানে আমাদের কোরবানির সময় প্রচুর খাসি ছিল, ওগুলো অলরেডি সবচেয়ে আমাদের প্রায় 60টার মতো আপনার
খাসি সেল হয়েছে এখান থেকে। এখানে সব খাসি থাকে আমাদের, খাসি এখন কিছু আছে আমাদের। আবার এটার পাশাপাশি আমাদের কারো যদি বিয়ের প্রোগ্রাম বা আকিকা বা কেউ কেউ অনেকে সদাকা দেয়, আমার এক ফ্রেন্ড থাকে আমেরিকাতে, ওখান থেকে আমাদের অনেক ক্লায়েন্ট আছে, ওর মাধ্যমে আমরা অনেক ক্লায়েন্ট পাই। আবার আমার গোডশিপের সে আমার কিন্তু পার্টনার এখানে। হ্যাঁ, ওর মাধ্যমে কিন্তু আমরা ইউএসএ থেকে অনেক কাস্টমার পেয়ে থাকি, যারা সরাসরি এখানে আমাদের ছাগল ভিডিও দেখে সদাকার জন্য, ইভেন কোরবানের জন্য কিন্তু প্রচুর ছাগল আমি সেল করছি ইউএস ডলারে। কি পরিমাণ? প্রায় 15 থেকে 20টা আমরা ছাগল শুধু কোরবানি সেল করছি আমেরিকান ক্লায়েন্ট। এই সাইজের একটা ছাগল আপনি কত বিক্রি করে থাকেন? এটা আমাদের ছাগল 30 থেকে 32,000 টাকা। 32,000 টাকা। এটার বডি ওয়েট কেমন হবে? এটা বডি ওয়েট হবে, লাইভ ওয়েট হবে আপনার মিনিমাম 60 প্লাস। এটা আপনার শিরোহী ক্রস, আগামী কোরবানে এটা বুকিং আছে আমেরিকাতে এক ক্লায়েন্টের। এটা একটা খাসি ক্রস না? এই রুমের মধ্যে যা আছে সব খাসি। জি জি। এটা হচ্ছে আপনার রক সল্ট, ক্যালসিয়ামের জন্য এই রক সল্ট। এই রক সল্ট, হ্যাঁ, এটা ওর জন্য খুবই, ছাগলের জন্য এবং গরুর জন্য খুব উপকারী। আমরা এটা লটকে রেখেছি, তার যখন দরকার তখন চকলেটের মধ্যে চুষে খাবে, রাইট। আর অনেক উপকারিতা আছে, তার মধ্যে একটা ক্যালসিয়ামের জন্য আমরা ক্যালসিয়ামের জন্য এটা দেওয়া হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার এখানে প্রত্যেকটাতে ভাগ ভাগ রুম করা আছে, এক একটা রুমে এক এক জাতের ছাগল রেখেছেন। আমরা প্রথম রুমটাতে দেখালাম, আপনি দ্বিতীয় রুমে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাসুদ সাহেব একজন শিক্ষিতরা যখন আমাদের খামারে আসবে একেবারে সম্পূর্ণ বৈজ্ঞানিক উপায়ে খামারগুলা করে থাকেন তারা। এই যে বিস্তারটা নেটের সাহায্যে, বিস্তারটা উপরে কোনো প্রকার থাকার কোনো সম্ভাবনা নেই এবং যে সাথে ভিজে থাকার কোনো উপায় নেই। ঝাড়ু দেওয়ার পরেই এটা একেবারে কমপ্লিট পরিষ্কার হয়ে ছাগল থাকার একেবারে 100% উপযোগী হয়ে যায়। আচ্ছা মাকসুদ সাহেব, এটা কোন জাত? এটা একটা ক্রস জাত, শিরোহী ক্রস। এটা আপনার এখন প্রেগন্যান্ট আছে। এটা কত দিনের প্রেগন্যান্ট? 3 মাস প্লাস। এটা আপনার খামারের বয়স কতদিন? এটা আমরা মূলত কালেকশন করছি, এটার বয়স বেশি দিন না। দর্শক মণ্ডলী, এই ক্রস ছাগলের একটা সুন্দর বৈশিষ্ট্য হলো এই তাদের কানগুলা প্রায় অনেক বড় বড়, অনেক সুন্দর জাতের। কুইন হয়তো এক সপ্তাহ পরেই বাচ্চা দিবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অরিজিনাল হরিয়ানা। এটা আমাদের অরিজিনাল জাত, অরিজিনাল জি, ইন্ডিয়া থেকে কালেকশন। এটা ইন্ডিয়ার কোন জায়গা থেকে কালেকশন করলেন? কলকাতার দিক থেকে। আচ্ছা, বিভিন্ন মানুষের মাধ্যমে ইন্ডিয়া থেকে কালেকশন করছি। এটা আপনার খামারের বয়স কতদিন? 4-5 মাস এরকম হবে। 4-5 মাস। এখন দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমরা আগে কিং দেখালাম, এটা হচ্ছে কুইন। এটা কি জাত? 100% বিটল। বিটল জি। বিটল। এটা আপনার খামারের বয়স কেমন? জি, এটা সেম কালেক্ট করা, তাও ইন্ডিয়া থেকে। হ্যাঁ জি জি। এই বাচ্চাগুলো হচ্ছে আমাদের বিভিন্ন বয়স কেমন, কত দিনের? এগুলার কিছু বয়স 3 মাস 7 মাস, আর কিছু আছে। আপনারা কি বাচ্চা? হ্যাঁ জি, আমরা বাচ্চা বিক্রি করে থাকি। এগুলা একটা প্রাইস হচ্ছে আপনার 5 থেকে 10,000 টাকার ভিতরে, এটা জাত অনুযায়ী। যদি সে মেল হয় কত, আর ফিমেল হইলে কত? মেল হইলে আপনার যদি জাত ভালো হয় সেটা এই 3 থেকে 4 মাস হলোর বয়স যদি হয় সেক্ষেত্রে 7 থেকে 8,000 টাকা যদি মেল হয়। যদি আপনার সেমি হয় সেক্ষেত্রে 5 থেকে 6,000 টাকার মধ্যে আমরা দিয়ে থাকি। ওইটা তো বেড়া। এটা আমরা মূলত প্রতি সপ্তাহে, আপনাকে বললাম না, আমরা ভেড়া এবং খাসি জবাই দেই। হ্যাঁ, মাংস বিক্রি করি প্রতি সপ্তাহে। আমাদের অনেক ক্লায়েন্ট আছে অনলাইনে, হ্যাঁ, সেটা আমরা দিয়ে থাকি। প্রতি কেজি ভেড়া হচ্ছে আপনার 850 টাকা, আর খাসি হচ্ছে 70 টাকা করে আমরা সেল করি বিভিন্ন প্রোগ্রামের জন্য। যখন যার দরকার, যার যতটুকু রিকোয়ারমেন্ট আমাদেরকে অর্ডার করলে আমরা সেটা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এটা আমাদের এখানে কিছু বাইরে থেকে আমরা যখন কিছু কারেকশন দিতে অনেক ইয়া করতে হয়, জবে করতে হয়, তার মধ্যে এটা আছে আর কি। আরো কিছু ভেড়া বাইরে আছে। এটা হচ্ছে আমাদের হরিয়ানা ক্রস। এটা কিন্তু আমার স্টার্টিং এই ছাগল দিয়েই, এটা দিয়ে না, মানে এটা হচ্ছে প্রথম বাচ্চা আমার। আমি যে ছাগল দিয়ে প্রথম শুরু করি, একটা ছাগল নিছি এবং তার বাচ্চা নিছি। ও বাচ্চা থেকে আরো কিছু বাচ্চা আছে, ওটার অনেকগুলো বাচ্চা হয়েছে, কিন্তু যে প্রথম নিছি ওটার বাচ্চা হচ্ছে এটা পাঠা বাচ্চা। 3টা বাচ্চা আমি পাই, তার মধ্যে এটা একটা। আর বাকি দুটো কি করেছেন? বাকি তো ওটা আমি বিভিন্ন খামারিকে সেল করে দিয়েছি, তাদের খামার করার জন্য তাদেরকে। এটা আপনার ব্রিডার? এটা আমার ব্রিডার হিসেবে, সেকেন্ড ব্রিডার হিসেবে। এই বাচ্চাটার বয়স কেমন? কাছাকাছি 1 মাস এরকম। 1 মাসের কাছাকাছি না? হচ্ছে এটা ফাদার। এটা ফাদার, এটা না? এটা কি পুরুষ না মহিলা? পুরুষ না? এটা মাশাআল্লাহ খুব সুন্দর। বিটল অরিজিনাল বিটল না? এইটা হচ্ছে বিটল। একটাই বাচ্চা দিছে। হ্যাঁ, এই যে এগুলা একটা করে বাচ্চা দেয়। এই বিটল না? আচ্ছা সাহেব, এটা কি জাত? এটা হচ্ছে আমরা শিরোহী ক্রস। জি, এটার আপনার বাচ্চা আছে। এটাও বাচ্চা দিছে একটা বাচ্চা। জি জি, একটা বাচ্চা। এগুলো কি একটা? অনেক ছাগল তো আপনার 2টা 3টা না, এখন আমার এখানে যে বাচ্চাগুলো দিল গত প্রায় 5টা 6টা ছাগল কত 1 মাসে বা 15 দিনে বাচ্চা দিছে, সেটা হচ্ছে সবগুলো একটা করে দিছে। কিন্তু আমি এর আগে 3টা পাইছি, 2টা পাইছি। এটা আমি হঠাৎ বুঝতে পারিনি। এটা আমি প্রথমে 3টা পাইছি, 2টা পাইছি, একটা কম পাইছি, কিন্তু এবারে প্রতিটাতে আসতেছে একটা করে। এটা আমি রিজনটা আসলে কোনো ফাইন্ড আউট করতে পারিনি। মনে করি যে ছাগল বলেন গরু বলেন এগুলো বরকতি জিনিস, আল্লাহ যেটাই দিছে সেটাই পাইছি, সেটাতে সন্তুষ্ট আর কি। খুব শুকরিয়া। সুপ্রিয় দর্শক,
দেখছেন একেবারে চকলেট খাচ্ছে। আমরা মানুষ যেমন চকলেট চুষে থাকি, তারা এই রক সল্ট খাচ্ছে এবং তাদের যে চাহিদা, আয়রনের চাহিদাগুলো পূরণ করছে ঠিক এইভাবে। এখানে ব্ল্যাক বেঙ্গল আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের সবই কিন্তু আপনার ফিমেল ছাগি। হ্যাঁ, এখানে এই যে আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল, আমাদের এই বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় জাত হলো আমাদের দেশের এই যে আবহাওয়ার সাথে সহনশীল এবং যে কোনো স্থানে আপনি এই ছাগলটা লালন পালন করতে পারবেন এবং একেবারে সহজ। এই জাতটা কিন্তু আমাদের উন্নয়ন হচ্ছে, এই জাত নিয়ে গবেষণা হচ্ছে। আপনি কতদিন থেকে এই ছাগল পালন করছেন? এটা আমার তো 2 বছর আগে থেকে আমার এখানে কম বেশি ছিল। কি পরিমাণ আছে এখন? আমার এখানে 5টা আছে। আমার এখানে 17টা ছিল। গত 1 মাস আগে আমাদের গ্রামের বাড়িতে এক খামারি, সে ফার্ম করবে, আমার থেকে উনি 19টা ছাগল, আমাদের কস সহ 19টা ছাগল নিয়ে গেছে। ব্ল্যাক বেঙ্গল কয়টা নিয়ে গেছে? ব্ল্যাক বেঙ্গল নিয়েছে 12টা। জি। আমাদের যারা নতুন এই ছাগলের খামারে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার অভিজ্ঞতা থেকে এগুলো বলুন। আমি তাদেরকে বলবো, তারা যদি খামার করতে চায়, বিশেষ করে যদি ছাগলের খামার করে, সেক্ষেত্রে সে ব্ল্যাক বেঙ্গল এবং কিছু ক্রস দিয়ে শুরু করে। সেটা যদি ছোট থেকে শুরু করে ব্ল্যাক বেঙ্গল 5টা অথবা 2-3টা ক্রস ছাগল দিয়ে শুরু করলেই সে, আমি মনে করি, ভালো আউটপুট পাবে। কারণ হুট করে যদি আমি কোনো দামি ছাগল নিই, না দামি বলতে অরিজিনাল হরিয়ানা অথবা ব্রিটল অথবা চিরোহি, ওগুলো যদি আমি নিয়ে থাকি, অনেক সময় নতুন বুঝবে না, সেক্ষেত্রে সে, কারণ ওগুলো সম্ভাবনা থাকে, হয়েই থাকে, মানে এটা করবেই। ছাগল হচ্ছে খুবই সেন্সিটিভ, ব্রয়লার মুরগি সেন্সিটিভ, যে কোনো সময় রোগ চলে আসে। আমি যদি অন টাইমে প্রপার ট্রিটমেন্ট না দিই, তাহলে আপনার 3 দিনে ছাগল আপনি পাবেন না, 1টা-2টা করে এভাবে অনেক চলে যাবে। তো অন টাইমে বুঝতে হবে ট্রিটমেন্ট কি দিতে হবে, সেটা দিলে, আর ভ্যাকসিনেশন ঠিক থাকলে আশা করি ওই পরিচর্যা ঠিক মতো করলে কোনো কিছু সমস্যা হবে না এবং একজন খামারি সুন্দরভাবে করতে পারবে। আচ্ছা, ছাগলের মূল রোগটা তো পেট ফুলা নাকি? অলওয়েজ ঠান্ডা জনিত রোগ থাকে, কিন্তু আপনার ওখান থেকে অনেক সময় পিপিআর এ চলে যায়। তো পিপিআর ভ্যাকসিন যদি করা থাকে, তাহলে ওই প্রবলেমটা হইলেও আপনি যদি ট্রিটমেন্ট করেন, তাকে আপনি যত্নের মাধ্যমে তাকে সুস্থ করে তুলতে পারবেন। আমরা প্লটটা দেখাই। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাগলের সবচেয়ে যেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে, যতটুকু সম্ভব ঠিক এইভাবে উনি যেভাবে মাছা করে একেবারে আধুনিক পদ্ধতিতে করেছে, আপনারা যদি মাছা না পান, পাঁচ দিয়েও মাছা করা যায়। ওভারঅল ফ্লোর কোনোভাবেই স্যাঁতসেঁতে থাকতে পারবে না, একেবারে নিট এন্ড ক্লিন এবং শুকনো রাখতে হবে, তাহলে আপনার ছাগল ব্যবসায়ী আপনি সফল হতে পারবেন। তাহলে আমরা নতুনদের উদ্দেশ্যে সর্বোপরি কথা হলো, ওনারা প্রথমে যেন আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু আরম্ভ করেন এবং ব্ল্যাক বেঙ্গল দিয়ে যখনই আরম্ভ করবে, উনি আস্তে আস্তে অভিজ্ঞতা নিয়ে আপনার হরিয়ানা বলেন, ক্রস বলেন, সবকিছু করতে পারবে। তবে ব্ল্যাক বেঙ্গল এই সর্বপ্রথম। আর কোনো সমস্যা বা আরেকটা সমস্যা বলতে, আপনার যদি ঘাস না থাকে, তাহলে কিন্তু খরচটা কিন্তু আপনার অনেক বেশি পড়বে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগবে। যেন আমাদের পাশে আমরা ঘাস চাষ করি, ঘাস আছে, ওই ঘাস না থাকলে আমরা সাইলেজটা খাওয়াই। সাইলেজ হচ্ছে ঘাসের বিকল্প। এটা আর দানাদার খাদ্যটা আপনাকে দিতে হবে, তার যে শরীরের যে প্রয়োজন, যে জিনিসগুলো দরকার সেটা দিতে হবে। পাশাপাশি ঘাস যা খায় তা দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগবে। এক কথায়, ছাগল পালতে হলে, গরু পালতে হলে আপনার কি করতে হবে? ঘাস লাগবে। আচ্ছা, একটা নতুন উদ্যোক্তা যদি 10টা ছাগল নিয়ে আরম্ভ করে, সে মাসে কি পরিমাণ আয় করতে পারবে বা বছর শেষে? আসলে এই ক্যালকুলেশনটা অনেকে বলে, এটা হচ্ছে সম্পূর্ণ তার যোগ্যতার উপর নির্ভর করে, সে কতটুকু কিভাবে এটার প্রতি পরিচর্যা করতেছে, প্লাস মানে এটার আউটপুটটা সে নিজেই কাজ করবে, তখন সে করতে পারবে। আপনাকে কেউ একেবারে মানে 10টা করলে 20টা হবে বা মাসে 30,000 টাকা সেটা আয় হবে, সেটা আসলে ক্যালকুলেশন দিতে পারবে না। আর এটা হচ্ছে যে কোনো ফার্মিং হচ্ছে দীর্ঘমেয়াদী, আমরা আউটপুট বা ইয়ারলি। আপনার প্রথম 1-2 বছর আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কোনো আউটপুট চিন্তা ভাবনা করা যাবে না। পরবর্তীতে আপনি আস্তে আস্তে 2 বছর পরে সেক্ষেত্রে আপনার লাভের সাথে করতে পারবেন। মাসে একটা প্রফিট আসবে 30,000, 40,000। এটা আপনার 30-40টা ছাগল আপনার থাকে, সেক্ষেত্রে 20-30,000 টাকা ইনকাম আসবে আর সম্ভব। তবে 2 বছর পরে। জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বোপরি কথা হলো, আপনি যে ব্যবসায় করেন না কেন, জেনে বুঝে ভালোভাবে শিখে অভিজ্ঞতা নিয়ে কাজ করবেন, তাহলে আপনি সফলতা পাবেন। আমরা ভিডিও দেখালাম, সেই সুবাদে একেবারে কালকে শুরু করবেন এর অর্থ নেই। যে ব্যবসায়ী করেন, আপনি জেনে বুঝে একেবারে ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে কাজ করবেন, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এই ভিডিওটার মাধ্যমে আমরা আপনাদেরকে চেষ্টা করেছি ছাগলের যাবতীয় বিষয়গুলো তুলে ধরার জন্য। যারা আমাদের দেশে এই উদ্যোক্তা আছে, সবার প্রতি রইল আমাদের শুভকামনা। সেই সাথে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।